সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু আর মজাদার হয়। ছোট বড় সকলেরই ভীষণ পছন্দের একটি রেসিপি। এই নাস্তা তৈরি করা খুবই সহজ, অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকব। তো প্রথমে যা করতে হবে, এখানে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি আর এতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সুজি। সুজিটাকে আমি হালকা করে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, 2 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। এটাকে একদম লাল করে ভাজার দরকার নেই। তারপর যে 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। দুধটাকে আমি সুজির সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। তো পানিটা আমি একবারে না দিয়ে বারে বারে দিয়ে ডোটি তৈরি করে নেব। এ পর্যায়ে চুলার তাপটা লোতে রাখতে হবে। 1 কাপ সুজির জন্য 1 কাপ পরিমাণ পানির মতো লাগে ডো তৈরি করতে। তো এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, এই গুড় দিয়ে আমি নাস্তাটি তৈরি করে নেব। তো এখানে আমি গুড় দিয়ে দিলাম। গুড়টাকে ভালো করে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। তো এভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে গুড়টাকে সুজির সাথে মিশিয়ে নিয়েছি। এখন এটা হয়ে গিয়েছে, আমি চুলা অফ করে নামিয়ে নেব। তো চুলা অফ করে নামিয়ে নিয়েছি, এটাকে আমি ঠান্ডা করে নেব। তো এটা ঠান্ডা হয়ে গেছে। হালকা কুসুম গরম থাকা অবস্থায় এই ডোটাকে খুব ভালো করে মথে নিতে হবে। তো এটাকে অবশ্যই খুব ভালো করে মথে নিতে হবে, যাতে করে ভিতরে কোনো দানাদার বা দলা দলা ভাব না থাকে। খুব সুন্দর করে মথে নিতে হবে। তো আমি এই ডোটাকে মথে নিয়েছি, এটা হয়ে গেছে মথে না। এখন আমি এটাকে দুটি ভাগে ভাগ করে নেব। তো আমি দুটি বড় সাইজের রুটি তৈরি করে নেব আর সেই রুটি থেকে নাস্তাগুলো তৈরি করে নেব। তো উপর দিয়ে এভাবে ময়দা ছিটিয়ে দেব কিছুটা, যাতে করে নিচে লেগে না যায়। এখন আমি বেলুনে দিয়ে বেলে নেব। তো এই রুটিটা একটু মোটা হবে। সাধারণত আমরা যে রুটি তৈরি করি ওরকম না, ওর চেয়ে একটু মোটা করে তৈরি করে নিতে হবে। তো আমি এভাবে করে তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে তৈরি করেছি। তো এখানে আমি একটি গ্লাস নিয়েছি, কাঁচের গ্লাস। আপনারা চাইলে স্টিলের গ্লাস কিংবা কুকি কাটার দিয়ে এই নাস্তাগুলো কেটে নিতে পারেন। তো আমি এভাবে করে কেটে নিচ্ছি। তো আমি সাইডের যে অংশ সেটা উঠিয়ে নেব আর এই অংশ দিয়ে পরবর্তীতে নাস্তা তৈরি করে নেব। তো এভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব এরকম করে। তো বন্ধুরা, এক একে আমি সবগুলো নাস্তা আমি এভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি তেলে ভাজার জন্য চুলার পাশে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি আর এখন আমি এর ভিতরে একটা একটা করে ছেড়ে দিব। যখন ভাজতে হবে তখন এই চুলার তাপটা মিডিয়ামে রাখতে হবে।
তেলে দেওয়ার পর আস্তে আস্তে এগুলো সুন্দরভাবে ফুলে উঠবে তেলের উপরে। তারপরে এক সাইড কালার চলে আসলে এভাবে উল্টে দিতে হবে। তো এগুলো হয়ে গিয়েছে, এখন আমি তেল ঝরে নামিয়ে নেব। আর এইভাবে সবগুলো নাস্তায় আমি একে একে তৈরি করে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে ভীষণ মজার আজকের এই সহজ নাস্তার রেসিপি। এই নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণই মজার হয়। ছোট বড় সকলেরই খুবই পছন্দের একটি রেসিপি। বন্ধুরা, আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। একবার যদি তৈরি করে খান তাহলে দেখবেন প্রতিদিনই এই নাস্তা তৈরি করতে চাইবেন। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।